আসসালামু আলাইকুম। সহজ বিডি রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ শেয়ার করছি আপনাদের সঙ্গে পটেটো প্যানকেক রেসিপি। এটা খুব মজার একটা স্ন্যাক্স রেসিপি। আপনারা এই রেসিপিটা সকাল বিকালে স্ন্যাক্স টাইম আর বাচ্চাদের টিফিন টাইমে খুব সহজে করে ফেলতে পারেন। অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস লাগে আর খেতে কিন্তু খুবই অসাধারণ। ট্রাই না করলে বুঝতে পারবেন না। অবশ্যই ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। এর জন্য যা করতে হয়েছে, প্রথমে আমি এখানে মিডিয়াম সাইজের 4টা আলু নিয়েছি। আলুগুলোকে একটা পিলারের সাহায্যে এভাবে স্কিনটা ফেলে নিব। এভাবে স্কিনটা খুব ভালো করে ফেলে নিব। অ্যান্ড এরপরে একটা ভেজিটেবল গ্রেডার নিয়েছি। গ্রেডারের যে অংশটা একদম ছোট ছোট করে মানে ছিদ্র করা, ওই অংশটা দিয়ে গ্রেড করে নেবেন। এভাবে গ্রেড করে নেবেন সবগুলো আলু। একদম ছোট ছোট হবে, দেখতেই পাচ্ছেন এরকম। এভাবে সবগুলো আলুকে একে একে গ্রেড করে নিব, এরকম করে নিব। এরপরে পানি দিয়ে আমি এখানে একটু বেশি পানি দিয়ে ভিজিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো, যেন আলুর যে ভেতরের স্টার্চটা থাকে এটা যেন বের হয়ে যায়। এর জন্য 10 মিনিট ভিজিয়ে রাখবো। 10 মিনিট পরে আমি এটাকে চিপে উঠিয়ে ফেলবো। যতটুকু মানে সম্ভব পানি ঝরিয়ে উঠানো যায় অতটুকু চিপে পানিটা ঝরিয়ে নিব। এভাবে একদম ঝরঝরা করে নিব। এরপরে এতে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিব কাঁচামরিচের ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন দিতে পারেন। অ্যান্ড দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া 1/2 চা চামচ। এরপরে দিয়ে দিব টালা জিরার গুঁড়া 1 চা চামচ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো হবে। আর দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা বাইন্ডিংসের কাজ করবে। আর যদি কর্নফ্লাওয়ার আপনাদের কাছে না থাকে তাহলে এখানে ময়দা বা আটাও ইউজ করতে পারেন। এরপরে দিয়ে দিব একটা ডিম। সবগুলো উপকরণ দেওয়ার পর একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভালো করে এভাবে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, এমন হবে। এরপরে একটা ফ্রাই প্যানে 1 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। এটা ডুবো তেলে ভাজতে হবে না, এটা শ্যালো ফ্রাই করব। যেহেতু অল্প তেলে ভাজা হয়, সো এটা অনেকটা স্বাস্থ্যসম্মত হবে। এরপরে সেই আলুর এই ব্যাটারটা দিয়ে নিব। এটা দেওয়ার পর এইভাবে চামিচ দিয়ে নাড়লেই একটা সুন্দর শেপ হয়ে যাবে। আপনারা চাইলে এটাকে গোল অথবা চারকোনাচে, স্কোয়ার, যে কোনো শেপ দিতে পারেন। আমি এখানে গোল গোল শেপ দিয়েছি। আর যেহেতু ফ্রাই প্যানটা বড়, আমি এর জন্য এখানে 3টা ভেজে নিব। আপনারা চাইলে একটা একটা করেও ভাজতে পারেন। এভাবে ছড়িয়ে নিজের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে ছড়িয়ে ভেজে নিব। এরপর এক সাইড হালকা একটু ব্রাউন হয়ে আসলে আমি উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে দুই পাশই ভেজে নিব। ব্রাউন ব্রাউন করে দুই পাশ যখন হালকা ব্রাউন হয়ে আসবে এভাবে ভেজে নিব, এবং আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে ভেতর থেকে। এই পর্যায়ে তখন এটাকে তুলে নিয়ে সার্ভ করার পালা। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন নাস্তা টাইমে সসের সাহায্যে। দেখবেন খেতে খুবই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।